আমার শরীর থেকে আমি লাশের গন্ধ পাই। আমার দেহটা বেঁচে থাকলেও আমার মনটা আর বেঁচে নাই। জানো, আমি কখনো বিষ পান করিনি। জানগো, আমি তোমার মায়ায় পড়ে গেছি। আমি তোমাকে আমার নিজের চাইতেও বেশি ভালোবেসে ফেলেছি। তুমি আমাকে ভুলে গেছো, সেটা আমি মেনে নিয়েছি। জানো, সেই তারিখটা আমার আজও মনে আছে। কিন্তু সেই দিন না, কি থেকে যে কি হয়ে গেল আমি কিছু বুঝতেই পারলাম না। সত্যি, এই শহরে না মানুষ চেনা বড় তাই। মায়াবতী, কিছু প্রশ্ন আছে, হাজার উত্তর চাই না, শুধু সত্যিটা জানতে চাই। যদি আমি একদিন হঠাৎ অনলাইনে না আসি, তুমি কি একবারও আমাকে খুঁজবে? যদি আমার লাস্ট সিন চিরদিনের জন্য বন্ধ হয়ে যায়, তুমি কি কারো কাছে জিজ্ঞেস করবে আমি কেমন আছি? যদি আমি তোমার কন্ট্যাক্ট লিস্টে থেকে হারিয়ে যাই, তুমি কি আমার নামটা খুঁজবে? থাক, যা হবার ভালোই হয়েছে। আচ্ছা সত্যি বলো তো, আমি না থাকলে কি তোমার জীবনটা একটুও ফাঁকা লাগবে? আচ্ছা সত্যি বলো তো, আমি না থাকলে কি তোমার জীবনটা একটুও ফাঁকা লাগবে, নাকি সব কিছু আগের মতোই চলবে? আমার শরীর থেকে আমি লাশের গন্ধ পাই। আমার দেহটা বেঁচে থাকলেও মনটা আর বেঁচে নাই। হয় ধৈর্য দিন, নয়তো সুন্দর একটা বিদায় দিন। জানাজার রাতটা না বড়ই আজব জিনিস। কেউ কেউ ঘুমিয়ে কাটাচ্ছে, আবার কারো নির্দয়হীন। যাকে ধরেছে সেই শুধু জানে নির্ঘুম রাত কতটা বিশাল। দুঃখটা না আমার একারই, মানুষ চাইলেও না সব কিছু পাই না। জানো মায়াবতী, মৃত্যু আর বিয়েতে না একটা অদ্ভুত মিল আছে। তোমারও পালকে উঠবে, আমারও খাটিয়ে উঠবে। ফুল তোমার ওপরও ছড়ালো, ফুল আমার ওপরও ছড়ালো। তুমিও নিজের ঘরে চললে, আমিও নিজের ঘরে চললাম। তুমি নিজেই উঠে গেলে, আর আমাকে উঠিয়ে নিয়ে গেল। মাহফিল ওইখানেও ছিল, লোকজন এখানেও ছিল। ওইখানে সবাই হাসছিল, আর এইখানে সবাই কাঁদছিল। কাজী ওইখানেও ছিল, মৌলবি এইখানেও ছিল। দুটো আয়াত তোমার জন্য পড়লো, দুটো আয়াত আমার জন্যও পড়লো। তোমার জন্য বিয়ে পড়ালো, আর আমার জন্য জানাজা পড়ালো। তোমাকে সবাই আপন করে নিল, আর আমাকে সব